হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আপনারা জানেন, যারা আমাদের চ্যানেল ফলো করেন, যে আমরা এর আগে একটি ভিডিও প্রকাশ করেছিলাম যেখানে WTL এর আন্ডারে যে ডেটা এন্ট্রি অপারেটর রিক্রুটমেন্ট হচ্ছে সেটা নিয়ে আমরা কিন্তু ভিডিও প্রকাশ করেছিলাম। এবং সেই ভিডিওতে আমরা দেখিয়েছিলাম আপনাদেরকে যে আপনারা কিভাবে আপনাদের যে কল লেটার আছে সেটি ডাউনলোড করবেন। তো প্রথমে আপনাদেরকে একটু বলে দিই, তারপরে আমরা আমাদের আজকের যে টপিক আছে সেটা নিয়ে আলোচনা করব। তো প্রথমে আপনাদেরকে WTL এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে wtl.co.in, এই ওয়েবসাইটে আসতে হবে এবং তারপর কেরিয়ার অপশনটাতে আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তো যখনই আপনারা কেরিয়ার অপশনে সিলেক্ট করবেন, কারেন্ট ওপেনিংয়ে তারপরে আসবে, এটাতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে এঙ্গেজমেন্ট অফ ডিও অ্যাডভার্টাইজমেন্ট নম্বর দিয়ে দেওয়া হয়েছে। এখানে ক্লিক হেয়ার করলে দেখতে পাবেন। এবং আপনারা যে ফর্ম ফিল আপ যদি করে থাকেন, হয়তো মনে নেই, তো সেটা কিভাবে জানতে পারবেন, তার জন্য ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এখানে একটা আপনাদের PDF ডাউনলোড হবে এবং এখানে যদি আপনার নাম থাকে আপনি ফাইন্ড করে দেখবেন, তার মানে আপনি জানবেন যে আপনি কিন্তু শর্ট লিস্টেড হয়েছেন এবং এর জন্য আপনার মেল বক্সে মেল আসবে। এবং মেল বক্সে মেলটা স্প্যাম ফোল্ডার থাকে, সেখানে এসে ঢুকে থাকে, অনেকে হয়তো দেখতে পায় না, ইনবক্সে ডাইরেক্ট থাকে না। তো আমাদের আজকে একটি মেল পাঠানো হয়েছে, এটি আমাদেরই একটা ভিউয়ার্স পাঠিয়েছেন, তার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের তরফ থেকে। তো আমরা যেটি আলোচনা করব যে মেলটাতে কি বলা হয়েছে, কোথায় পরীক্ষা হবে, কিভাবে পরীক্ষা হবে এবং কি কি সঙ্গে নিয়ে যেতে হবে, সমস্ত ডিটেলস এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এখানে দেখুন, প্রথমেই বলা হয়েছে যে ডিয়ার ক্যান্ডিডেট, প্লিজ রেফার টু ইউর অ্যাপ্লিকেশন ফর দ্য পোস্ট অফ কন্ট্রাকচুয়াল ডেটা এন্ট্রি অপারেটর এগেনস্ট নিউজ পেপার অ্যাডভার্টাইজমেন্ট ডেটেড 17/8/2023। 2 নম্বরে দেখুন বলা হয়েছে, ইউ আর হেয়ার বাই কল্ড ফর দ্য টাইপিং টেস্ট অ্যাজ এ ফার্স্ট রাউন্ড অফ স্ক্রিনিং টেস্ট ফর দ্য অ্যাবাভ মেনশন পজিশন অ্যাজ পার দ্য ডেট টাইম অ্যান্ড ভেনু মেনশন বিলো। তো এখানে আপনাকে আপনার কোথায় পরীক্ষা হবে, কবে পরীক্ষা হবে, কখন হবে, সমস্ত ডিটেলসটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো আমাকে যিনি পাঠিয়েছেন ওনার পরীক্ষা আছে 5/1/2024-এ, মানে 2024-এ বুঝতে পারছেন শুক্রবার পড়ছে সেদিনকে, সেই দিন পরীক্ষা আছে। এবং টাইমটা দেখুন, এখানে দুপুর 12টা থেকে সময় দেওয়া হয়েছে। এবং ভেনুটা কোথায়, নেতাজি সুভাষ অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রেনিং ইনস্টিটিউট, কম্পিউটার ল্যাব 2, মানে সেকেন্ড ফ্লোর, এবং গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, ব্লক FC, সেক্টর 3, সল্ট লেক, কলকাতা 1,06,000। তো এই জায়গাটাতে ওনার পরীক্ষা হবে। এছাড়া এখানে আরও কি কি বলা হয়েছে এগুলো আমরা কিন্তু এখানে দেখব। যেমন 3 নম্বর যে পয়েন্টটা আছে সেটা যদি দেখেন, তাহলে এখানে বলা হয়েছে, প্লিজ নোট that above typing test is strictly screening cum elimination test. The test duration is 10 minutes. তো আপনাদের এখানে জাস্ট 10 মিনিটের কথা বলা হয়েছে, বেসড অন দ্য পারফরমেন্স ইন দ্য টেস্ট হুইচ ইজ দ্য কম্বিনেশন অফ স্পিড অ্যান্ড অ্যাকিউরেসি। তো আপনাদের এখানে একটা কম্বিনেশন স্পিড এবং আপনাদের কতটা অ্যাকুরেসি এটা চেক করা হবে। অনলি শর্ট লিস্টেড ক্যান্ডিডেট, এখানে জাস্ট 10 মিনিটের একটা আপনাদের টাইপিং টেস্ট বলতে পারেন, টেস্ট নেওয়া হবে, সেখান থেকে আপনাদেরকে শর্ট লিস্ট করা হবে। এবং সেই শর্ট লিস্টে আপনারা যদি সিলেক্ট হন, তারপরে এখানে কি বলা হয়েছে, যে তারপরে আপনাকে এখানে দেখুন, shall be called for the subsequent level of the selection process comprising of MCQ and computer ability test. তো আপনি যদি এই মানে টাইপিং টেস্টে পাস করেন, এরপর আবার আপনাকে ডাকা হবে MCQ টেস্ট যেটা আছে সেইটার জন্য, এবং কম্পিউটার এবিলিটি টেস্ট হবে সেটার জন্য। সেপারেট ডেট অ্যান্ড কমিউনিকেট সেপারেটলি বাই মেল অ্যান্ড দ্য লিস্ট হুইচ শ্যাল বি আপলোডেড ইন দ্য ওয়েবসাইট। তো আপনি যদি এখানে পাস করেন তাহলেও কিন্তু আপনাকে মেলের মাধ্যমে জানানো হবে এবং আবার ওয়েবসাইটে আপনার যেটা সেটা পাবলিশ করা হবে। তো আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। এবং এখানে কি বলা হয়েছে, প্লিজ রিপোর্ট দ্য এক্সামিনেশন ভেন্যু অ্যাট লিস্ট 45 মিনিটস বিফোর। তো আপনার যখন থেকে পরীক্ষা তার 45 মিনিট আগে, কমপক্ষে 45 মিনিট আগে কিন্তু আপনাকে এখানে রিপোর্ট করতে বলা হচ্ছে। বিফোর দ্য টেস্ট টাইম মেনশন প্যারা 2, এখানে যে 2 নম্বরে যেখানে বলা হয়েছে সেখানে লেট কামস শ্যাল নট বি অ্যালাউড টু অ্যাপিয়ার ফর দ্য টেস্ট। তো এখানে যদি আপনি দেরি করে যান তাহলে আপনাকে এখানে কোনোভাবে অ্যালাউ করা হবে না। ক্যান্ডিডেট আর নট অ্যালাউড টু ক্যারি এনি ইলেকট্রনিক্স ডিভাইস সাচ অ্যাজ ক্যালকুলেটর, মোবাইল ফোন ডিজিটালি। তো এগুলো নর্মাল ব্যাপার, যারা পরীক্ষা দেয় তারা জানে যেগুলো লেখা থাকে, কিন্তু ওনারা একটা ক্লোক রুম তৈরি করে, সেখানে আপনাদের সমস্ত জিনিসপত্র রাখা থাকে। তো সেই রকম বিষয়। এবং এখানে কি বলা হয়েছে, প্লিজ ব্রিং দ্য ফলোয়িং ডকুমেন্টস অরিজিনাল টুয়ার্ডস দ্য প্রুফ অফ ইউর আইডেন্টিটি উইথ আউট হুইচ
ইউ শ্যাল নট বি পারমিটেড টু টেক দ্য টেস্ট। তারপর এখানে কি কি বলা হয়েছে, আপনাকে কিছু কিছু ডকুমেন্টস নিয়ে যেতে বলা হয়েছে, যেমন প্রিন্ট কপি অফ দিস কল লেটার। তো এখান থেকে একটা কল লেটারের কপি আপনাকে নিয়ে যেতে হবে, অ্যাডমিট কার্ড অ্যালং উইথ দ্য অ্যাটাচ ব্ল্যাঙ্ক প্রফর্মা। সেই প্রফর্মাটা আমরা দেখাবো। সেম ফটো ইউজড বাই দ্য অ্যাপ্লিকেশন অ্যান্ড সেলফ সাইন। তো এখানে একটা প্রোফর্মা দিয়েছে, সেইটাকেও আপনাকে নিয়ে যেতে হবে। এবং মনে রাখবেন যে অ্যাপ্লিকেশন করার সময় যে মানে ফটোটা দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করেছিলেন সেম ফটো আপনি নিয়ে যাবেন। 2 নম্বর মানে বি, এখানে কি বলা হয়েছে, এনি অফ দ্য ফলোয়িং প্রুফ অফ আইডেন্টিটি অ্যান্ড ডেট অফ বার্থ দ্যাট ইজ ফটো আইডেন্টিটি ইস্যু বাই দ্য অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি ইন অরিজিনাল। তো আপনাকে অরিজিনাল একটা কিন্তু ডেট অফ বার্থ হিসাবে প্রুফ হিসাবে নিয়ে যেতে হবে, যেমন আধার কার্ড, প্যান কার্ড বা ভোটার কার্ড, এই 3টে ডকুমেন্টসের মধ্যে আপনি যে কোনো একটা নিয়ে যাবেন। 7 নম্বর এখানে বলা হয়েছে প্লিজ নোট নো ডিএ উইল বি পেড ফর অ্যাটেন্ডিং দিস টেস্ট। তো এই টেস্টটা অ্যাটেন্ড করার জন্য আপনাকে কোনো রকম ট্রাভেল অ্যালাউন্স দেওয়া যাবে না বা ডিএ কোনো রকম কিছু পাবেন না। এখান থেকে আপনাকে যে অ্যাটাচমেন্টটা দেওয়া আছে সেটা এখানে এসে এই ডাউনলোড অপশানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো আমরা দেখাচ্ছি, সেটা দেখতে এরকম, ওয়েবেল টেকনোলজি লিমিটেড। তো এইখানে আপনাকে আপনার যে ফটোটা আছে সেটা বসিয়ে দিতে হবে, এই জায়গাটাতে আপনাদেরকে ফটোটা বসিয়ে দিতে হবে। আপনাকে এখানে ক্যাপিটাল লেটারে অর্থাৎ বড় অক্ষরে আপনার নাম যেটা আছে সেটা লিখতে হবে, আপনার অ্যাড্রেস উইথ ফোন নাম্বার অ্যান্ড সেল নাম্বার, আপনার যেটা ফুল অ্যাড্রেস সেটা এই পুরোটার মধ্যে হবে, মানে ভিলেজ, পোস্ট, পিএস, ডিস্ট্রিক্ট, আপনি কোন রাজ্যের সমস্ত কিছু লিখলেন। এখানে আপনার ডেট অফ বার্থটা লিখতে হবে। এগুলো আশা করি সমস্ত কিছু বুঝতে পারবেন আপনারা। তারপরে আপনার একাডেমিক কোয়ালিফিকেশন, আপনি প্রথমে হয়তো এই প্রথমে যেটা আছে সেটাতে মাধ্যমিক দিলেন, এমপি লিখলেন, নেম অফ দ্য ইউনিভার্সিটি আপনি কিংবা বোর্ড কোথা থেকে পাস করেছেন, সাবজেক্ট কি কি সাবজেক্ট ছিল, কি র্যাঙ্ক ছিল বা গ্রেড কি ছিল, ডিভিশন, ঠিক তারপরে এইচএস, তারপরে গ্র্যাজুয়েশন, এবং তারপরে দেখুন প্রফেশনাল কোয়ালিফিকেশনটা আপনাকে এখানে দিতে হবে, আপনার যেগুলো যদি কোনো প্রফেশনাল কোয়ালিফিকেশন থাকে সেটা, তারপরে এনি আদার ইনফরমেশন যদি থাকে। আর এখানে আপনার একদম নিচে যেটা আছে সেটা আপনাকে এখানে ফুল সিগনেচার করতে হবে উইথ ডেট, আপনার যে ডেট আছে সেই দিনকার আপনি সেখানেই সিগনেচারটা করবেন। এগুলো আপনি বাড়িতে ফিল আপ করলেও আমি বলবো 1 কপি আপনারা ব্ল্যাঙ্ক নিয়ে যাবেন, সেখানে যদি আপনাদেরকে আলাদাভাবে ফিল আপ করানো হয় সেটা ওনারা বলে দেবেন। তো এটুকুই ছিল আজকের ভিডিওর আপডেট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য এবং এই রকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবং আপনাদের কাছে আরও একটি রিকোয়েস্ট করব, আপনারা যদি অনেকেই হয়তো জানেন আবার অনেকেই হয়তো জানেন না যে টাইপিং টেস্টের সময় আপনাদেরকে কি কি টাইপিং করতে দিতে পারে। তো যদি আপনারা জানতে চান যে কি কি টাইপিং করতে দেয় বা কিভাবে করবেন, তার জন্য যদি আমরা একটা সেপারেট ভিডিও করি তো অবশ্যই নিচে কমেন্ট করে আপনারা জানাবেন। আমরা যদি দেখি অনেকেই কমেন্ট করছে, মানে অনেকেই চাইছে যে আমরা একটা ভিডিও করি, তবেই সেই টপিক নিয়ে আমরা ভিডিও করব। তাহলে আমরা আপনাদেরকে বলে দেবো যে আপনারা টাইপিং টেস্ট করতে গেলে প্রথমে আপনাদের কি কি করা উচিত বা আপনাদেরকে কিভাবে টাইপিং টেস্টটা করাই সেখানে কোনো টাইপিং টেস্টে, ঠিক আছে। তো যদি থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তো এটুকুই ছিল ভিডিওর আপডেট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য এবং এই রকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা জানে না তাদেরকে জানানোর জন্য এই ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।